তুই আর কি করবি? সে খাচ্ছে তুই ইংল্যান্ড লোক দেখতে বেশি পছন্দ করে। পছন্দ করে না? কাল থেকে আমি ফোনে কথা বলতেছি। তুই যখন দুপুরবেলা ও ঠিক আছে কথা বলতে তখন চলেছি ও এডিট করা যাবে আবার লাইক দে তাই দিয়েছে আমি জানি না কপি করে দেবে ইয়ালা দিটা কচি ভূত করলে। ওটা